ইয়ানলৈ যান বাচিত পাৰিব ইয়ানো একটা শিউলি আনা গ্যারান্টি দিয়ে হইন হইব হইলে হার কিছু কান আল্লাহর হুকুমত জরিয়া হবে হইলে আল্লাহর হুকুমত জরিয়া যদি ইয়ান হলে আর ইয়ান স্বীকৃতি অনলাইন হলে অনশন আল্লাহর হুকুম হইয়ে নিজের থেকে চেষ্টা করা ফুরিব আবার মানে হনিকেও আল্লাহর হুকুম হয়ে ঠিক আছে একজন মাত্র স্যার আল্লাহর হুকুমত জরিয়া দেরি হইলে আল্লাহ তাআলা ওয়ানা হইয়ে যান বাঁচান ফরজ ইয়ানো হইয়ে নিজে যদি চেষ্টা করি হিয়ানকে যদি বাঁচিয়ে আইতে পারেন হলে নিজলা বিচবে হেঁটে তাইকোয়ান্ডো মাস খেলার যদি শিখিত পারেন মাইয়া ফাইন মরত ফাইন আর রোহিঙ্গা সেলফ ডিফেন্সের লাই খুব ভালো তো আর নিজের দেশের খেয়াল করতে চাইলে বিজ্ঞানতে কৃষি করার নাম জরুরি এই কারণে 2004 তুলত আমি তাইকোয়ান্ডো মাস খেলা শুরু করছি এখন চালু করে দিলে অনুমতি লই ওরে সরকারের ইউনিভার্সিটির ব্যাগিনের অনুমতি লই এখন আলহামদুলিল্লাহ আছে যে মরত ফাইনা আছে মানে গরম নোয়ারা দিয়ে সেটা আরেকজন 7-8 আরেকজন লতি মরত ফাইন আছে নোয়ারে সেটা লই না পারি এরপরে আরেকখানে ওই আগে বাইরে করাটা এর ফাইন বেশি আসছে তাহলে মাইয়া ফাইনা আছে 17-18 জন মানে মাইয়া ফাইন ধরে জিন শিখায় ইনা জিরফা নাসিমা আক্তারে শিখায় তো নাসিমা আক্তার মানে বা রেড বেলর এখন ব্ল্যাক বেল পরীক্ষা দিব আলহামদুলিল্লাহ ওনারা দোয়া করিবেন তো তারপর এবার তো যদি ভুল হয় তাহলে আমি সেই সুবিধা করি অনেকের যদি কিছু মানে গড়া ফরেন হলে ইয়ান দেখা দিয়া ফরেন হলে মাই ফেলতে আয় ঝাঁচল লই আবার ওনারা ইয়ান আতে এভাবে গড়ি গড়ি ইয়ান আয় দেখা দিতে চারজন দিলে যাবেন ভালো কমিটি মানে বিজ্ঞানী সেই সুবিধা করি যদি বড় ধরনের ক্লাব যদি গড়ি দেয় হলে বেশগুলি চাবি ধরি ইউনিসারেরও হয় সরকারেরও পরিধরি হলে সরকার তো আর আল্লাহ মানে মাথা গামাই আইব মন গামিব আল্লাহর কাছে দোয়া করিলে মানে তেরিফল আরছি কেম ইনচার্জ আছে তারা আল্লাহ যদি দোয়া করে তারা আতল লই দেনা যদি আনা ধর করে একখান যদি ক্লাব বানি হে ধরনের যদি ফাইং হলে আনা কমিটির মাধ্যমে আইরে আনা তো মানে খেলা দেখাই টিচার হিসেবে মানে শিক্ষি তারপর বড়ই আলহামদুলিল্লাহ অহনো শিখেরও মাই ফেন্ডর হন আর জিন আই মানে হোস্ট হয় ইয়া পাই বিজ্ঞান আরব বইয়ে ম্যানেজ করতো মানে আরব বইয়ে খেলা বইতো আর সবসময় চাই দেখি নারী নির্যাতন তো বাঁচি থাকি মাই ফেন্ড যদি ইবা গড়েন হলে টাইকোয়ান্ডো বা শিখেন হলে তাহলে ফায়দা হইব তাহলে নিরাপদ হইব আমি টাইকোয়ান্ডো করি রোহিঙ্গা বিজ্ঞান শিখা চাই এখন টাইকোয়ান্ডো শিখি নিজে পড়লাম